তো তোমরা দেখলে আমি কি ইজিলি এই কিচেন রেঞ্জের এই কভারটাকে লাগিয়ে ফেললাম। আর মাম্মা যাতে খুব সহজে হাতে পায় সেজন্য ওর জন্য কিছু ফ্রুটস ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। দিস ইজ অরুণা হিয়ার। তোমাদের সবাইকে ওয়েলকাম আমার আরেকটা নতুন ব্লগে। তো এখন হয়েছে সকাল 8টা। মাম্মা আর শুভদীপ দুজনেই স্কুল এবং অফিসের জন্য তো বেরিয়ে গেছে, যেরকম নর্মালি অন্যান্য দিনের মতো। তো তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে আমি কিছু অ্যামাজনের ইউজফুল জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করেছি, সেটা পরের পার্টে আসছে। তো প্রথমেই বলেছিলাম আজকে বেশ কয়েকটা অ্যামাজনের আইটেম আমি তোমাদের সাথে শেয়ার করব। আসলে আমরা যখন বন্ধুরা নিজেদের মধ্যে কথা বলি তখন আমরা বিভিন্ন কথাবার্তা হয়ে যাওয়ার পর কিন্তু আমরা নিজেদের প্রবলেমসগুলো নিয়ে আলোচনা করি, মানে এই কিচেনের এই ব্যাপারটাকে কি করে সলভ করা যায় রে, এটা কি হয় রে, এরকম বিভিন্ন। তো আমি একটু উদাহরণ দিই তাহলে হয়তো বোঝা যাবে। সেটা হচ্ছে কিচেন চিমনি কিন্তু আমাদের কাছে একটা ক্লিন করাটা কিন্তু একটা সাংঘাতিক ব্যাপার, তাই না? এই কিচেন চিমনির যে রেঞ্জ হুডটা আমরা যেটা বলি, সেটার যে ফিল্টারটা অয়েল সোক করতে করতে এমন একটা জায়গায় চলে আসে, সেটা কিন্তু একটা টাইমের পর ক্লিন করাটা হেভি টাফ হয়ে যায়। তো এই সমস্ত আরো কিছু আইটেমস আছে আমি যেগুলো আস্তে আস্তে তোমাদেরকে ধীরে ধীরে দেখাবো। যেরকম আমাদের ছোট ছোট ফ্যামিলি, সবাই এখানে ছোট ছোট ফ্যামিলি নিয়ে থাকি, কারোর বাড়িতে 3 জন, কারোর বাড়িতে হার্ডলি 4 জন এরকম। তো তাদের কিন্তু সবসময় খুব অল্প জিনিস যখন আমরা গ্রাইন্ড করতে চাই তখন কিন্তু কন্টেনারটা আমাদের কাছে বড় হয়ে যায়, কারণ আমাদের বেসিক্যালি সবার বাড়িতে কি থাকে, নিউট্রিবুলেটটাই থাকে। আর নিউট্রিবুলেটের সব থেকে ছোট সাইজটাও কিন্তু অনেক সময় মনে হয় এটাও কত বড়, এর থেকেও যদি ছোট হতো খুব ভালো হতো। কথাগুলো আমার মাথায় ঘুরতেই থাকে। তো অ্যামাজনে আমি প্রচুরবার এই জিনিসগুলোকে সার্চ করেছি, তো কখনো খুব একটা ভালোভাবে পেয়েছি, কখনো ভালো নয়। তো অনেকদিন ইউজ করার পরে কিন্তু আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো প্রথম আইটেম যেটা শেয়ার করব সেটা হচ্ছে এই কন্টেনারটা। তো এই কন্টেনারটা কিসের দরকার? তো আমাদের যখন মার্কেট থেকে ব্রেড আসে, আমাদের এখানে তো 1 পাউন্ডের ব্রেড হয়, তো ব্রেডটা এতটা লার্জ হয়। তো ব্রেডটা আমরা যেখানেই রাখি, হতে পারে প্যান্ট্রি থেকে কোনো একটা তাক থেকে পড়ে যেতে পারে, বা কোনো কিছুর প্রেশারে ব্রেডটা এরকম তুবড়ে যেতে পারে। সেই প্রবলেমসগুলো দূর করবার জন্য আমি কিনেছি হচ্ছে এই ব্রেড কন্টেনারটা। এতটা ইউজফুল কি বলবো, জাস্ট ব্রেডটা আমি প্যাকেট থেকে বার করে সমস্ত কটা এখানে রেখে দিই, এবং সব থেকে বড় কথা হলো এর মধ্যে একটা সেপারেটরও দিয়েছে কিন্তু ওরা। তো 2 রকম ব্রেড আমি ইউজ করতে পারি, আমার কোনোটা কমে গেলে আর একদিকে আর একটা অন্যরকম কিছু রাখতে পারি, বা কোনোটা একটু নতুন কোনোটা একটু পুরনো, সেটাও আমরা সেপারেট করে রাখতে পারি। তো প্রথম গেল হচ্ছে এই ব্রেড কন্টেনারটা। But if I lay down and I play dead and I stay dead, baby you'll get sick of being the monster out of my head, under my bed, think you're something out of my nightmares, standing right there. But if I lay down. আচ্ছা, সেকেন্ড যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে খুব ইউজফুল একটা জিনিস, কারণ আমরা বাড়িতে তো রেগুলার বেসিসে এই পাস্তা, তারপরে নুডলস এগুলো বানিয়ে থাকি, বা ব্রকলি, এই সমস্ত ছোট ছোট জিনিস যখন আমরা ভেজিটেবলসগুলো ওয়াশ করি তখন কিন্তু যখন ওয়াটারটা স্ট্রেন করা হয় তখন কিন্তু কিছু পোর্শন বেরিয়ে যেতেই পারে। তো এগুলো এতটা ইউজফুল কেন বলছি, এই যে ফাঁকগুলো দেওয়া রয়েছে খুব ছোট ছোট, এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটার মধ্যে ক্লিপ আছে, তাই জন্য এটার নাম হচ্ছে ক্লিপ অন স্ট্রেনার। এটা যে কোনো কন্টেনারের, বিশেষ করে কোনো প্লাস্টিক কন্টেনার বা কোনো স্টিলের কন্টেনারের ধার দিয়ে জাস্ট এরকম করে ক্লিপ দুটোকে এরকম করে জাস্ট লাগিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু এটা একটা বাউন্ডারি মতো হয়ে যাবে এবং আরামসে তারপর স্ট্রেন করা যাবে। তো এটা ভীষণভাবেই একটা ইউজফুল জিনিস। আচ্ছা, থার্ড চলে যাচ্ছি। আমার মতো যাদের বাড়িতে টডলার্স রয়েছে তাদের জন্য ভীষণভাবে এটা ইউজফুল হবে। সেটা হচ্ছে, এটার নাম হচ্ছে ফান স্যান্ডউইচ কাটার। বাচ্চারা তো যে কোনো জিনিস বানিয়ে দিলে চট করে খেতে চায় এমনটা নয়, ভীষণ ঝামেলা করে। তো সেক্ষেত্রে এই স্যান্ডউইচ কাটারটা আমার মাথায় আসলো। তো যখন আমরা ব্রেড দিই, আমরা ব্রেডটাকে একটু হালকা ফুলকা ডেকোরেট করে দিলেই কিন্তু ওদের ভালো লাগবে। তো আমি কিন্তু খুব সিম্পলের উপরেই রাখি, মানে সেটা ব্যানানা হতে পারে, স্ট্রবেরি হতে পারে, সেগুলো দিয়ে কিভাবে ডেকোরেট করি আমি একটা ছোট্ট একটা ভিডিও করেছি, সেটা আমি এটার সাথে অ্যাড করে দেবো। তো একটু বলি, এর মধ্যে বিভিন্ন রকম শেপ আছে।
এত রকম শেপ এর মধ্যে আছে, যেটা সত্যি খুব ভালো লাগে বাচ্চাদের কাছে। যখন আমি ফার্স্ট মাম্মাকে এটা বানিয়ে দিই, ও জাস্ট মানে থ হয়ে গেছিল, মাম্মা হোয়াট ইজ দিস। আমি বলছি হ্যাঁ মাম্মা, এটা ভীষণ ভালো একটা জিনিস, তুমি খাও। মানে ও তখন যে ব্রেডটা আমি নর্মালি দিতাম, সেটা খাওয়ার যে আগ্রহটা থাকতো আগে, তার থেকে এটা মানে ডাবল ট্রিপল হয়ে গেল। আচ্ছা, প্রথমে আসছে হচ্ছে কয়েকটা কুকি কাটার মতো দিয়েছে এটার সাথে, প্রায় 8টা মতো কুকি কাটার রয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটা নিচে রয়েছে শেপগুলো। আচ্ছা, এরপর আসছে বেশ কয়েকটা স্যান্ডউইচ কাটার, এর মধ্যেও 8টা স্যান্ডউইচ কাটার আছে। তো আমি অলরেডি অনেকগুলো ইউজ করেছি, এগুলো এখনো খুলিনি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এর মধ্যে বিভিন্ন শেপের রয়েছে, একটা স্টার রয়েছে। তো আমি যেগুলো খুলেছি সেগুলো একটু দেখাই। সেটা হচ্ছে এরকম একটা টেডি রয়েছে, এরকম একটা টেডি রয়েছে, এলিফ্যান্ট রয়েছে, এখানে মামা এলিফ্যান্ট, এখানে বেবি এলিফ্যান্ট, তারপরে এখানে একটা বাটারফ্লাই, এরকম প্রচুর রয়েছে এর মধ্যে। আমি বলতে চাই আইটেমটা ভীষণ ইউজফুল, তোমরা করে দেখো। জাস্ট অল্প স্বল্প একটু ডেকোরেট করে দিলেই কিন্তু বাচ্চাদের কাছে এটা ভীষণ ভালো লাগবে। উল্টো দিকটা, অপোজিট সাইডটা দিয়ে যখন ব্রেডটাকে কাট করা হবে, তখন এই শেপটা অটোমেটিক্যালি নিয়ে নেবে, এবং তার ফলে কি হবে, এই আইজ, মাউথ, লিপস এগুলো সব কিন্তু সুন্দরভাবে প্রকট হয়ে যাবে। এবং তার মধ্যে কি করতে হবে, ওই শেপের ছোট ছোট ফ্রুটস বা অন্য কিছু রেজিন বা কোনো কিছু দিয়ে আমরা ওর মধ্যে ডেকোরেট করে দিলেই কিন্তু ওদের কাছে এটা ভীষণ ভালো লাগবে আর কি। I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away, as you fade away. Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Got a build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain. I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away, as you fade away, as you fade away. আচ্ছা, ফোর্থ আইটেম দেখাই, যেটা মেইন সমস্যা হয় আমাদের, সেটা হচ্ছে এটা হচ্ছে কিচেন রেঞ্জের, এটা একটা ফিল্টারের কভার, ঠিক আছে। এর মধ্যে কিন্তু আমার এক্স্যাক্ট মনে করতে পারছি না, তো আমি লিঙ্কগুলো তো ডেসক্রিপশন বক্সে ডেফিনেটলি দিয়ে দেবো। তাও আমি এটার ডিটেলসটা একটু বলে দিই। এটা একটা বিশাল, এটা আমার মনে হচ্ছে 5 ইয়ার্ড বা তারও বেশি, আমি এক্স্যাক্ট বলবো না। এটার মধ্যে থেকে তুমি মেজার করে তোমার কিচেন রেঞ্জের সাইজ অনুযায়ী একটা পোর্শন কেটে নাও, আর এর মধ্যে থাকে হচ্ছে ভেলক্রো থাকে এবং ম্যাগনেটও থাকে। এবং ম্যাগনেট দিয়ে সব থেকে ইজি, কিচেন রেঞ্জের মধ্যে তুমি পেপারটাকে সমস্ত ম্যাগনেটস এরকম কিছুটা দূরে দূরে তুমি প্লেস করে করে লাগিয়ে দাও, তাহলে কি হবে, একদম রেঞ্জটা কভার হয়ে যাবে এই ফিল্টারটা দিয়ে। এরপরে প্রায় 3 উইকসের আগে তো এটা চেঞ্জ করতে লাগেই না, সমস্ত অয়েল কিন্তু এই অ্যাবজর্ব করে নেবে এই পেপারটা, যার ফলে খুব ইজিলি ওই ফিল্টারটা কিন্তু আমরা
একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার রাখতে পারি, ঠিক আছে? কারণ এরপরে কি হবে, 3 উইকস বাদে আমি ওটা চেঞ্জ করে দিলে ওটার মধ্যে দেখবে একটা ফোঁটাও অয়েল কিছু লাগেনি, হতে পারে আশপাশে একটু লেগেছে, সেটা জাস্ট কিচেন টিস্যু পেপার দিয়ে আমরা ওয়াশ করে দিলেই একদম ক্লিয়ার হয়ে যাবে। তো কিচেন রেঞ্জের এই আইটেমটার সব থেকে ভালো জিনিস হচ্ছে এটার মধ্যে কিন্তু পারফোরেশনটা অলরেডি দেওয়া আছে, জাস্ট এখান দিয়ে হালকা হাতে একটু ছিঁড়ে নিলেই কিন্তু পুরো আইটেমটা এখান থেকে একটা শীট বেরিয়ে আসবে। তো তোমরা দেখলে আমি কি ইজিলি এই কিচেন রেঞ্জের এই কভারটাকে লাগিয়ে ফেললাম, জাস্ট 30 সেকেন্ডসও লাগলো না। অথচ এটা যখন দিনের পর দিন ইউজ করতে করতে একটা টাইম আসে যখন এটাকে ক্লিন করা এতটা টাফ হয়ে যায় যে কি বলবো। আর আমি এটা কিন্তু লাস্ট বোধহয় 5 থেকে 6 ইয়ার্স হবে আমি এটা ইউজ করছি, কোনো দিন কোনো প্রবলেম হয়নি। জাস্ট 2 to 3 উইকস বাদে বাদে আমি এটাকে চেঞ্জ করে ফেলি, যার ফলে এই ভিতরের যে একটা পোর্শন থাকে যেটাকে বের করে এনে অনেকে ক্লিন করে, সেই জায়গাতেই আমাকে পৌঁছাতে হয় না, কারণ এত দূর এটাকে আমি নোংরা করতেই দিই না, তার আগে আমি এটা চেঞ্জ করে ফেলি। তা আমার মনে হয় এটা তোমাদের জন্য ভীষণ ইউজফুল হবে। তো এটা গেল একটা প্রচন্ড ইউজফুল একটা আইটেম। আচ্ছা, নেক্সট যেটা দেখাই, এটাও প্রচন্ড ইউজফুল হবে আমাদের মতো ছোট ফ্যামিলির জন্য, সেটা হচ্ছে সেকুরার এটা একটা ব্লেন্ডার। তো যারা আমাদের মতো ছোট ফ্যামিলি তাদের কাছে কিন্তু আমি যেরকম বলছি, আমরা খুব অল্প করে একটু ভাজা মশলা বানাবো, অথবা বিরিয়ানির জন্য বা কোনো আইটেম কিছু আমরা গ্রাইন্ড করব, কফিও অনেকে ব্লেন্ড করে খায়, তো সেক্ষেত্রে আমরা এগুলো কিন্তু ইউজ করতে পারি। এই আইটেমটা কেন বলছি, এইটার যেটা মেইন ব্যাপার, যে কারণে আমি এটা কিনেছিলাম, সেটা হচ্ছে এটার সাইজটা ভীষণ সুন্দর। আর এইটুকু জাস্ট কাপটা একটা 6 অজ কাপের সমান একটা সাইজ আসে, যেটা ইজিলি যে কোনো, আমি বলছি অল্প ধনে পাতা গ্রাইন্ড হয়ে যাবে। আমরা যেরকম কোনো রান্নায় যখন পেঁয়াজ, টমেটো, কিছুটা গার্লিক এগুলো একটু গ্রাইন্ড করতে চাই, তখন মনে হয় এত বড় একটা কন্টেনার আবার ইউজ করবো, আবার ধোবো, এর একটা প্রবলেম মাথার মধ্যে থেকেই যায়। সেক্ষেত্রে কি এটা এতটা ছোট একটা আইটেম, আর এটার কন্টেনারটা ঠিক এইটুকু, এবং সব থেকে ভালো কথা হচ্ছে দুটো এরা কন্টেনার দিয়েছে, একটা হচ্ছে গ্রাইন্ড করবার জন্য, একটা হচ্ছে পেস্ট করবার জন্য, মানে একটা ভেজিস কিছু পেস্ট করতে পারো, আর একটা হচ্ছে কোর্স গ্রাইন্ডের জন্য, মানে পোস্ত খুব ইজিলি হয়, কারণ পোস্ত তো আমরা খুব বেশি গ্রাইন্ড করি না, অল্প পরিমাণই করি, তো তার ফলে আমাদের অত বড় কন্টেনারে না এক একটা সময় খুব মুশকিল হয়ে যায়, মানে ঘুরছে তো ঘুরছেই, অথচ ফাইনালি কিন্তু গ্রাইন্ড হচ্ছে না সেভাবে। তো সেক্ষেত্রে এটা হবে হচ্ছে একটা দারুণ ইউজফুল আইটেম। আইটেম আছে যেটার জন্য আমি বসে দেখাতে পারবো না, সেটা আমাকে একটু প্যান্ট্রিতে যেতে হবে। প্যান্ট্রিতে যে সমস্যাটা আমাদের হয়, আমাদের সবার অ্যাপার্টমেন্টেই বা আমরা যেখানে আছি সবার কাছেই কিন্তু প্যান্ট্রি থাকে এখানে, তাই তো? কিন্তু প্যান্ট্রিতে আমাদের কিচেন আইটেমস ভরতে ভরতে এমন একটা জায়গায় চলে আসে যখন মনে হয় যেন প্যান্ট্রি ওভারফ্লো করে যাচ্ছে, দরজা খুলে আমার ঘাড়েই পড়বে উল্টে। সেক্ষেত্রে আমি যেটা অনেক সার্চ করে দেখেছি সেটা হচ্ছে ওভারডোর প্যান্ট্রি ক্যাবিনেট, ঠিক আছে? সেটা ভীষণ ইউজফুল। কেন ইউজফুল বলছি, যেটা হচ্ছে সবসময় ইজি যেগুলো দরকার, মানে যেরকম এখন তো স্যানিটাইজার, তারপরে কিচেন ওয়াইপস এগুলো রয়েছে, কিছু স্পাইসেস, যে যেরকম চাই জিনিসপত্র ওগুলো কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখতে পারে, যেগুলো খুব সহজে খুব তাড়াতাড়ি আমরা পেতে পারি। এবং তার ফলে কি হচ্ছে, আমার প্যান্ট্রিটা এরকম একটা বিভৎস আকার ধারণ করছে না, সমস্ত জিনিস যেন উপচে পড়ছে, কার উপর কোনটা রাখবো হচ্ছে না, কারণ প্রায় 5 থেকে 6টা ওখানে র্যাক করা রয়েছে, আরামসে গুছিয়ে রাখা যায়। তো এই আমার প্যান্ট্রি কিন্তু মোটামুটি ওভারফ্লো করে যাওয়ার দশা। আর যেটার কথা আমি বলছিলাম সেটা হচ্ছে এই ওভারডোর এই ক্যাবিনেটটা, স্টোরেজ ক্যাবিনেটটা ভারী ইউজফুল একটা আইটেম। 1 2 3 4 5 6 6টা র্যাক রয়েছে, এবং এগুলো কিন্তু যথেষ্ট চওড়া,
এখানে যথেষ্ট আইটেম কিন্তু এটে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি ভীষণভাবে যেগুলো হাতের কাছে লাগে ভীষণ ইউজফুল আইটেমগুলোই কিন্তু, স্যান্ডউইচ ব্যাগস, এখানে কিচেন ওয়াইপস, এখানে রয়েছে টিস্যু পেপার, রয়েছে নাইফ শার্পনার, ওখানে আবার কিছু টল ব্যাগস, কিছু জিপলক, এখানে শুভদীপের অজস্র স্পাইসেস যেগুলো ভীষণ ভালোবাসে ইউজ করতে। আর এখানে রয়েছে অ্যালুমিনিয়াম ফয়েল, আর মাম্মা যাতে খুব সহজে হাতে পায় সেজন্য ওর জন্য কিছু ফ্রুটস আর গোগো স্কুইজ এগুলো সব রেখে দিয়েছি। তো আজকের এই ভিডিওটা কিন্তু কোনো মতেই কোনো স্পন্সর্ড ভিডিও নয়, তোমরা আশা করি বুঝতেই পারছো সেটা। তো আমি জাস্ট ভেবেছিলাম যে আমি যেহেতু নিজে উপকার পেয়েছি এই বিভিন্ন রকম আইটেমসগুলো ইউজ করে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা যদি এখান থেকে ইউজ করে থাকো, পারচেস করে থাকো, আমাকে জানিও সেগুলো কেমন লাগলো, তাহলে আমারও বেশ ভালো লাগবে যে হ্যাঁ আমি কাউকে হেল্প করতে পেরেছি। আজকের ব্লগটা আর বেশি লেন্দি করবো না, এখানেই শেষ করছি। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই, আর সবাই খুব ভালো থেকো।